বন্ধুরে এই ছেলেটা তার বান্ধবীর বার্থডেতে একটা চেন গিফট করবে আর সে একটা চেন কিনেছিল। এখানে তো তার বার্থডে সেলিব্রেট করা হচ্ছিল, সবাই হ্যাপি বার্থডে টু ইউ বলছিল। সে তখন তাকে অনেক কিছু গিফট করে আর এই ছেলেটা চলে আসে তাকে গিফট দেওয়ার জন্য। তার এই চেন দেখে তো সবাই হাসাহাসি করতে থাকে, বলো তুই এটা কে নিয়ে এসেছিস, আর এখানে দেখছিস আমরা কত দামি দামি গিফট দিয়েছি। তারপর তো ছেলেটা মন খারাপ করে চলে আসে। সে তার খুবই মন খারাপ হচ্ছিল, কারণ সেটা অনেক কষ্ট করে রোজগার করে এখান থেকে একটা চেন কিনেছিল। সে অনেক কাজকর্ম করার পর এই চেনটা কিনতে পারে। ছেলেটা অনেক কষ্ট করেছে। তোমরা একটু কষ্ট করে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তারপর তাকে টাকা দেওয়া হয় আর সে খুব মন খারাপ করে। আর তারা তো এখানে হাসাহাসি করতেছিল।